তোরা দেখ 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 রে চাহিয়া, কচু ক্ষেতের পানি হিসি জল মোটর দিয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও ভালো। দেখেন আমি কেমন একটা বলদ গাদা, সবাই করছে ধান আর আমি মাঝখানে আশঙ্কা করছি কচু। ব্যতিক্রম কিছু করার চেষ্টা করে খেয়ে লিছি কট, বুঝছেন? আমার যেই কচুর জমি সেটা হচ্ছে অন্য জমি থেকে এক হাত গভীর। কচুর জমি কইরা পড়ছি মাইনকা চিপায়, জাইকার লাইন এভাবে, জাইকা বলেন আর যেভাবেই বলেন, পানি সেচ দেওয়ার লাইন হচ্ছে এভাবে। আর পানি মোটর থেকে ছাড়লেই আমার খেতে হাঁটু সমান পানি। তো সাইরেই দিছিলাম কচুর আশা, কিন্তু হঠাৎ আচমকা বাজারে যাইয়া দেখি কচুর লতি বা লত যাই বলেন, এর মোটা হচ্ছে 100 থেকে 80 টাকা।